সম্মানিত বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি বাহরাইন প্রবাসী যারা এলএমআর এর ভিসা প্লাম্বারে কাজ করতেছেন তাদের জন্য। যারা প্লাম্বারে কাজ করতেছে তাদের বাহরাইন গভর্নমেন্ট থেকে নতুন নিয়ম করেছে, তাদের পরীক্ষা দিতে হবে, পরীক্ষা দিয়ে পাস করে লাইসেন্স করতে হবে। অর্থাৎ লাইসেন্সধারী প্লাম্বার যারা, তারাই বাহরাইনে প্লাম্বারের কাজ করতে পারবে। লাইসেন্স ছাড়া কেউ প্লাম্বারের কাজ করতে পারবে না। অন্যথায় প্লাম্বারের পেশা চেঞ্জ করতে হবে। পেশা চেঞ্জ করে কেউ যদি তারপরে প্লাম্বারের কাজ করে, যদি এই পেশা ধরা খায়, তাহলে ডাইরেক্ট সফর। ওকে, তো তারা এখন পরীক্ষার জন্য এই যে একটা পেপার দিছে, দেখেন এই পেপারের মধ্যে সব ইংলিশে রাইটিং আছে, ঠিক আছে। 18টা কোশ্চেন আছে এখানে, এটার মধ্যে এই 18টা কোশ্চেন থেকে, অর্থাৎ 18টা প্রশ্ন এখানে আছে। এই প্রশ্ন থেকেই পরীক্ষা হবে, এক্সাম হবে। যারা ইংলিশ পারেন তারা ইংলিশে ওই প্রশ্নগুলা দেখা লিখতে হবে। অর্থাৎ এই প্রশ্ন করবে তারা, আমরা আনসারগুলো ইংলিশে, প্রশ্নটা পড়বেন, পড়ে ইংলিশে আবার আনসার করতে হবে। তো এখানে 1 নম্বরে লেখা আছে, দেখেন এই প্রশ্নটার মধ্যে, দেখেন এই ফর্মটা, এই প্রশ্নটা। তো এখানে এক প্রশ্ন বেশি, যারা ইংলিশ বোঝে তাদের জন্য এটা বেশি, তেমন কোনো কঠিন না, বুঝছেন। এই 18টা প্রশ্ন এর ভিতর থেকে আসবে পরীক্ষা, এর বাইরে আসবে না প্রশ্ন। ওকে, তো এখানে 1 নম্বরে লেখা আছে, নাম্বার 1 প্রশ্নটা লেখা আছে, হাইড্রোলিক টেস্ট কমপ্লিটেড বাই এ লাইসেন্স প্লাম্বার ফর 24 আওয়ার্স নট লেস দেন 150 অফ দ্য নেটওয়ার্ক ইন্টারনাল প্রেশার। অর্থাৎ হাইড্রোলিক টেস্ট, অর্থাৎ একটা প্লাম্বার যখন কাজ করবে, কাজ করার পরে লাইসেন্সধারী প্লাম্বার গিয়ে হাইড্রোলিক টেস্টটা করবে। হ্যাঁ, প্রেশার, হ্যাঁ হাইড্রোলিক প্রেশার যেটা টেস্টটা লাইসেন্সধারী প্লাম্বার করবে। করার পর এটার প্রেশারটা থাকবে 150, প্রেশারটা থাকবে কি তা 150 ইন্টারনাল, অর্থাৎ ভিতরের যে প্রেশারটা, এটা 150 নট লেস দেন 150 নিচে হবে না, 150 লাগবে প্রেশারটা। তো 150 প্রেশারটা যখন দিতে হবে, এটা হাইড্রোলিক প্রেশারটা দিতে হবে। নাম্বার 1 এর ভিতর থেকে প্রশ্ন আসবে, আপনার এটা কমপ্লিট করতে হবে। ওকে, তো নাম্বার টু গ্রাউন্ড ট্যাঙ্ক ইনলেট হাইট ফ্রম দ্য স্ট্রেট লেভেল ম্যাক্সিমাম 1.5 ডিস্টেন্স নট মোর দেন 30 মিটার ফ্রম দ্য মেইন মিটার। ওকে, নাম্বার 2 কোশ্চেন হচ্ছে, গ্রাউন্ড ট্যাঙ্ক একটা যখন মিটার থেকে গ্রাউন্ড ট্যাঙ্কের ইনলেটের মধ্যে যখন কানেকশনটা ঢুকে, তখন ইনলেটের হাইট হবে গ্রাউন্ড ফ্লোর থেকে 150 মিটার। অর্থাৎ ইনলেট যেটা মিটার থেকে গ্রাউন্ড ট্যাঙ্কের যে কানেকশনটা, এটার হাইটটা হবে গ্রাউন্ড থেকে 150 মিটার। ওকে, 1.5 অর্থাৎ 1.5 মিটার এটার হাইটটা হবে। আর বাইরের মিটার থেকে গ্রাউন্ড ট্যাঙ্কের ডিস্টেন্স, দূরত্বটা হবে নট মোর দেন 30 মিটার ফ্রম দ্য মেইন মিটার থেকে গ্রাউন্ড ট্যাঙ্কের দূরত্বটা হবে 30 মিটার। এই কথাটা এখানে 2 নম্বরে বলছে। তো এখানে আপনার আসবে, এখানে লেখা আছে, দেখেন প্রশ্ন ডিস্টেন্স, তো ডিস্টেন্স দিলে আপনি দিবেন 30 মিটার, হ্যাঁ। আর হাইট দিলে দিবেন 1.5। নাম্বার 2 কোশ্চেন শেষ। আচ্ছা, এখন নাম্বার 3 কোশ্চেন। ওকে, এরকম 18টা কোশ্চেন আছে, বুঝছেন। তো 18টা কোশ্চেনের মধ্যে সহজ, এগুলো কোনো কঠিন না। থিওরি যারা পাস করবে তাদের জন্য প্র্যাকটিক্যাল আছে আবার। তো থিওরি পাস করার পরে প্র্যাকটিক্যাল দিবেন, তাহলে আপনাকে লাইসেন্স দিবে সরকার। এটার জন্য ফিস হলো 20 দিনার, 20 দিনার ফিস দিতে হবে প্লাম্বারের জন্য। ওকে, 20 দিনের বাংলাদেশের প্রায় ধরেন বর্তমানে 6,000 টাকার উপর, প্রায় 6,000 টাকাই, 6,000 টাকার উপরে হয়। আচ্ছা, তো নাম্বার 3 কোশ্চেন হচ্ছে, স্টোরেজ ক্যাপাসিটি মিনিমাম মাস্ট বি 1/3 capacity in ground tank for bila total capacity 6 mq। অর্থাৎ আপনার স্টোরেজ ক্যাপাসিটি গ্রাউন্ড ট্যাঙ্কে, অর্থাৎ একটা বিলার মধ্যে আপনি একটা থেকে 3টা ট্যাঙ্কি রাখতে পারবেন। ওকে, একটা অথবা 3টা, ধরুন নিচে একটা ট্যাঙ্কি রাখলেন আর উপরে 2টা রাখতে পারবেন, সমস্যা নাই। ওটা সাধারণত আমরা নিচে একটা উপরে একটা রাখি। তো এটার স্টোরেজ, একটা বিলার জন্য স্টোরেজ ক্যাপাসিটি ছিল 6 mq, অর্থাৎ 6000 লিটার একটা বিলার জন্য। তো 6000 লিটার একটা বিলার জন্য আপনার পানি স্টোরেজ ক্যাপাসিটি, তো 6000 লিটার যদি রাখেন বিলার জন্য, তাহলে নিচে 2000 লিটার, উপরে হইলো 4000 লিটার। ওকে, উপরে 4000, নিচে উপরে 2000, নিচে 4000, এরকম হবে না, তাহলে উপরে বেশি রাখতে হবে। হ্যাঁ, 3-এর 1 থাকবে নিচে, 2 থাকবে উপরে। ওকে, তাহলে 2000 লিটার আর 4000 লিটার উপরে, 2000 লিটার নিচে।
তো দেখেন এখানে পাইপ ক্যাপাসিটিও দেখাইছে, এখানে রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল। দেখেন রেসিডেন্সিয়ালের মধ্যে দেখাইছে 1/2 ইঞ্চি পাইপ হইলে একটা ফ্ল্যাটের জন্য স্টোরেজ ক্যাপাসিটি হচ্ছিল 1.5 MQ, অর্থাৎ 1,500 লিটার পার ফ্ল্যাট। আর 1 ইঞ্চি পাইপ হইলে রেসিডেন্সিয়ালের মধ্যে 1 MQ, 1 MQ মানে 1000 লিটার। আর 2 ইঞ্চি পাইপ হইলে 0.5 MQ পার ফ্ল্যাট, অর্থাৎ 500 লিটার। তো কমার্শিয়ালের ক্ষেত্রে 1/2 ইঞ্চি পাইপের মধ্যে 1.5 MQ অর্থাৎ 1,500 লিটার, 1 ইঞ্চি পাইপের ক্ষেত্রে 1,500 লিটার, আর 2 ইঞ্চি পাইপের ক্ষেত্রে 500 লিটার। ওকে, তো এখন যদি আপনি ধরেন একটা বিলার কাজ করছেন, আপনি এটার বিলার মধ্যে 1/2 ইঞ্চি দিছেন, তো এটার জন্য 6000 লিটার আপনার ক্যাপাসিটি, স্টোরেজ ক্যাপাসিটি আছে। তো 6000 লিটার ক্যাপাসিটি হইলে তাহলে নিচে আপনি রাখবেন একটা, নিচের যে গ্রাউন্ড ট্যাঙ্কিটা 2000 লিটারের, উপরে 4000 লিটারের। তো স্টোরেজ ক্যাপাসিটি এখানে লেখা আছে। পাইপের সাইজ 1/2 ইঞ্চি, হ্যাঁ 1/2 ইঞ্চি, এরপরে হইল গিয়া 1 ইঞ্চি এবং কি 2 ইঞ্চি পাইপ। এটার স্টোরেজ ক্যাপাসিটি কোনটা প্রত্যেক বিলার জন্য আমরা 6000 লিটার ক্যাপাসিটি, এর উপরে কিন্তু লেখা যাইব না পানি স্টোরেজ। ওকে, 6000 লিটার নিচে উপরে মিলে 6000 লিটার। নাম্বার 3 এর মধ্যে স্টোরেজ ক্যাপাসিটি লেখা আছে। এখন লেখা আছে গ্রাউন্ড ট্যাঙ্কে কত, রুফ ট্যাঙ্কে কত, টোটাল কত। তো গ্রাউন্ড ট্যাঙ্কে 2000 লিটার, গ্রাউন্ড ট্যাঙ্কে হলো 2000 লিটার, রুফে হইলো বেশি 4000 লিটার। ওকে, এরকম দিবেন। টোটাল হলো 6000 লিটার, এরকম এখানে কোশ্চেন আনসারটা হবে। আচ্ছা, নাম্বার 4, নাম্বার 4-এ আপনার এখানে লেখা আছে এ গ্রাউন্ড অ্যান্ড রুফ ট্যাঙ্ক মাস্ট বি ইজি টু রিচ, অর্থাৎ গ্রাউন্ড এবং রুফ ট্যাঙ্ক যেটা ট্যাঙ্কিটা যেটা ফিট করবেন, নিচের ট্যাঙ্কি অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর ট্যাঙ্কি এবং উপরের ট্যাঙ্কি মাস্ট বি ইজি টু রিচ, অর্থাৎ সহজে যেন যাতায়াত করা যায় এমন জায়গার মধ্যে ট্যাঙ্কিটা ফিক্স করতে হবে। নাম্বার 4-এর প্রশ্ন। ইফেক্টিভলি প্রটেক্টেড এগেইনস্ট হিট, অর্থাৎ সহজে যাতায়াতের রাস্তা হইতে হইব ট্যাঙ্কি, নিচের ট্যাঙ্কিটা এবং উপর ট্যাঙ্কিটা যেন সহজে রাস্তার মধ্যে যাতায়াত করা যায়, এই ট্যাঙ্কিটা হবে এরকম। আর আপনি প্রটেক্টেড হিট, অর্থাৎ গরম থেকে আমাদের যে সানরাইজ আছে এটাতে বাঁচার জন্য আমরা প্রটেক্ট নিতে হবে, প্রটেক্টিভলি এগেইনস্ট হিট। ওকে, তো নাম্বার 4-এর প্রশ্নটা হইলো এ গ্রাউন্ড অ্যান্ড রুফ ট্যাঙ্কস মাস্ট বি ইজি টু রিচ, ইফেক্টিভলি প্রটেক্টেড এগেইনস্ট হিট, কিপ ইন শেড, শেড দিয়েও আপনি এটা প্রোটেক্ট করতে পারেন, যেমন ওই গাড়ির শেডগুলো আছে না, এগুলো দিয়েও প্রোটেক্ট করতে পারেন। অথবা ইন এ রোম, একটা রোম, চিঙ্কুর রুমও বানাইতে পারেন, সমস্যা নাই। ও চিঙ্কুর রুমও বানাইতে পারেন, সমস্যা নাই। অথবা ইনসুলেটেড ট্যাঙ্ক অ্যান্ড লাইট আন্ডার, লাইট কালার। তো অথবা আপনি কি করতে পারেন, এই দুটো ট্যাঙ্কি নিচে উপরের ট্যাঙ্কিটা শেড দিয়েও আপনি বানাইতে পারেন, হ্যাঁ যে কোনো ম্যাটেরিয়াল সমস্যা নাই। অথবা চিঙ্কুর ঘরও বানাইতে পারেন, উপরের ট্যাঙ্কিটা নিচের ট্যাঙ্কিটা, ঠিক আছে। অথবা ইয়া করবেন আপনি এটার ইনসুলেটেড কইরা, এরপরে সাদা ওই যে সাদা পেইন্ট মাইরা, কাপড় দিয়া সাদা উপরে পেইন্ট মারে ইনসুলেটেড কর, লাইট কালারও মারতে পারেন। তিনটা যে কোনো জিনিস করতে, অর্থাৎ প্রোটেক্ট নিতে হইব হিটের থেকে বাঁচার জন্য ট্যাঙ্কিটা এরকম প্রোটেক্ট নিতে হইব, অথবা শেড দিতে হইব, অথবা চিঙ্কু দেওয়ার রুম বানাইতে হইব, অথবা আপনি ইনসুলেটেড করতে হইব, তারপরে কালার মারতে হইব, লাইট কালার। এই হলো নাম্বার 4 নম্বর প্রশ্ন। ওকে, এখন নাম্বার 5 নম্বর প্রশ্নের মধ্যে কি আছে দেখেন আপনারা। ফিক্স ওভারফ্লো লাইন 3 to 5 সেন্টিমিটার বিলো দ্য ইনলেট ফর গ্রাউন্ড অ্যান্ড রুফ ট্যাঙ্ক, অর্থাৎ নিচের একটা ট্যাঙ্কি উপরে একটা ট্যাঙ্কি, এটার মধ্যে আমরা কি করতে হইব, ওভারফ্লো লাইন একটা ফিক্স করতে হইব। অর্থাৎ পানি যখন বেশি, হ্যাঁ আপনার বল বাল্ব যখন খারাপ হয়ে যাবে, বল বাল্বটা খারাপ হলে পানির লাইনটা যখন মিটার থেকে আসবে অটোমেটিক চলতে থাকবে, তাহলে পানি ওয়েস্ট হইতেছে। তখন কি করবেন আপনারা, ওভারফ্লো যেই লাইনটা 3 to 5 সেন্টিমিটার ডাউন, ওকে 3 to বিলু, অর্থাৎ 3 to 5 সেন্টিমিটার বিলু, হ্যাঁ তো নিচে ফিক্স করতে হইব। 3 থেকে 5 সেন্টিমিটার কোনো সমস্যা নাই, এই পর্যন্ত নিচে ফিক্স করতে হইব ইনলেট লাইন থেকে, বিলু দ্য ইনলেট লাইন। ওকে, তো ইনলেট লাইন থেকে ওভারফ্লো লাইনটা একটু 3 থেকে 5 সেন্টিমিটার নিচে। তো এখানে লেখা থাকবো কয় সেন্টিমিটার নিচে, আপনি দিবেন 3 থেকে 5 সেন্টিমিটার বিলু, নিচে ফিক্স করতে হইব ওভারফ্লো লাইনটা। তো ওকে, ফার্স্ট না ওভারফ্লো লাইনটা, ইফ দ্য গ্রাউন্ড, ওকে অ্যান আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্ক ইজ মোর দেন 10 MQ, অর্থাৎ 10,000 লিটারের উপরে যদি হয় গ্রাউন্ড ফ্লোরটা, এবং কি আন্ডারগ্রাউন্ডে যদি ট্যাঙ্ক থাকে, তাহলে মাস্ট বি
ওকে মাস্ট মানে কনফার্ম ফিক্স করতে হবে, মাস্ট ফিক্স অডিওবল অর ভিজুয়েবল অ্যালার্ম সিস্টেম। 10,000 লিটারের উপরে যদি ট্যাঙ্কি থাকে ইয়ার ভিতরে, অর্থাৎ আপনার আন্ডারগ্রাউন্ডের ভিতরে, তাহলে মাস্ট বি অ্যালার্ম সিস্টেম ফিক্স করতে হইব। ওকে অডিওবল এবং আওয়াজ শোনা যাইব, অডিওবল মানে আওয়াজ শোনা, ভিজুয়াল মানে দেখা, দেখতে হইব, আওয়াজও শুনতে হইব, এরকম অ্যালার্ম সিস্টেম ফিক্স করতে হইব। 10 MQ মোর দেন যদি থাকে। ওকে আচ্ছা, এখন নাম্বার 6 প্রশ্নটা হইল ওভারফ্লো ওয়াটার পাইপ কানেকশন লোকেশন ভিজিবল। দেখেন এখানে 6 নাম্বার প্রশ্ন হলো ওভারফ্লোর যে পাইপটা, হ্যাঁ 3 to 5 সেন্টিমিটার নিচে যে পাইপটা ইনলেট কানেকশন থেকে নিচে যেটা ওভারফ্লো লাইনটা ফিক্স করবেন, এটার লোকেশনটা কোথায় হবে? এটা ডাইরেক্ট আপনি ট্র্যাপের মধ্যে গিয়া ট্র্যাপের মধ্যে কানেকশন দিলে হবে না, ওভারফ্লো লাইনটা ভিজিবল হবে, অর্থাৎ দেখতে হবে। মানুষ যেমন বলবালটা খারাপ হয়ে যাবে, বলবালটা খারাপ হইলে আপনি কি করবেন, এটা যেন পানিটা বাইরে আসে, মানুষ যেন দেখে, আরবিরা যেন দেখে, আমরা যেন দেখতে পারি যে উপরে বলবাল খারাপ হয়ে গেছে, ওভারফ্লো হচ্ছে, পানিটা বাইরে আসতেছে, এই জন্য ভিজিবল হবে, এই জন্য ভিজিবল হবে। এটা নাম্বার 6 প্রশ্নটা হলো এটা। তো এখানে সব দেওয়া আছে, এই প্রশ্ন থেকে থিওরি প্রশ্ন আসবে, তাহলে থিওরি তো কোনো সমস্যা নাই, যারা ইংলিশ বোঝে, ইংলিশ পড়তে পারে এবং একদম তাদের জন্য একদম ইজি। আচ্ছা, নাম্বার 7 কোশ্চেন হচ্ছে এখানে লেখা মেথডস অফ অল ওয়াটার লাইন্স কানেকশন, মানে সিস্টেমটা অল ওয়াটার লাইন কানেকশন সিস্টেম মেথডটা, পদ্ধতিটা কিটা। তো এখন বলা হচ্ছে ইজি টু ফাইন্ড লিক, আপনার ইজি হইতে হইব ফাইন্ড লিকটা কোনো কিছু লিক হইলে যেন আমরা ইজি ফাইন্ড আউট করতে পারি, ইজি যেন খুঁজে বার করতে পারি। ওকে অ্যান্ড ইজি টু রিপ্লেস, এবং যেন সহজে প্রতিস্থাপন করতে পারি। ওকে, তো এখন লেখা আছে 7 নম্বর প্রশ্ন মেথডস অফ অল ওয়াটার লাইন্স কানেকশন। অল পানির লাইন কানেকশনের পদ্ধতিটা হলো ইজি টু ফাইন্ড লিক, সহজে লিকটা যেন বাইর করতে পারি, অ্যান্ড ইজি টু রিপ্লেস, এবং সহজে যেন আমরা প্রতিস্থাপন করতে পারি। নতুন পাইপ লিক হইতেই পারে, লিক হইলে আমরা যেন সহজে বাইর করতে পারি, অর্থাৎ সহজ জায়গা দিয়া, সহজ ইজি টু ফাইন্ড লিক। ওকে, সহজ জায়গা দিয়ে যেন আমরা পাইপটা প্রতিস্থাপন করতে পারি, সহজে যেন আমরা লিকটা বাইর করতে পারি, এরকম জায়গা প্রতিস্থাপন করতে হবে। আচ্ছা, নাম্বার 8 নাম্বার কোশ্চেন হচ্ছে কি দেখেন, নাম্বার 8 কোশ্চেন হচ্ছে ইনস্টলেশন অফ আইসোলেটিং বাল্বস ইজি টু রিচ। আপনি গেট বাল্ব আমরা ফিক্স করি, হ্যাঁ দেখেন ইজি টু রিচ অ্যাট ইচ লাইন অফ হট অ্যান্ড কোল্ড বিফোর গ্রাউন্ড ট্যাঙ্ক অলসো ফর ওয়াটার হিটার উইথ সেফটি বাল্ব। এখন দেখেন আমরা ইনস্টলেশন অফ আইসোলেটিং বাল্ব, তো আমরা আইসোলেটিং বাল্বের মধ্যে আমরা ইনস্টলেশন করতেছি, ঠিক আছে, কিটা করি গেট বাল্ব ফিক্স করি, কি করি গ্রাউন্ড ট্যাঙ্কের বিফোর ইনলেট একটা ফিক্স করতে হবে, রোফ ট্যাঙ্কের মধ্যে বিফোর ইনলেট একটা ফিক্স করতে হবে। ওকে, তো কি করতে হবে, ফিক্স করতে হবে ইজি টু রিচ, সহজ জায়গার মধ্যে, যেটা যেন গেট বাল্বটা সহজে পানিটা বন্ধ করা যায়, কোনো সমস্যা হয়েছে আমরা জলদি ওপেন জায়গার মধ্যে হইতে হবে গেট বাল্বটা যেন সহজে পানিটা বন্ধ করা যায়। এখানে বলছে ইজি টু রিচ অ্যাট ইচ লাইন, প্রত্যেকটা লাইনে হিট এবং কোল্ড, হট অ্যান্ড কোল্ড পাইপের মধ্যে। ওকে, হটও দিতে হবে, গরম পানি দিতে হবে গেট বাল্ব, ঠান্ডা পানিতেও গেট বাল্ব দিতে হবে। বিফোর গ্রাউন্ড ট্যাঙ্ক, বিফোর গ্রাউন্ড ট্যাঙ্ক, গ্রাউন্ড ট্যাঙ্কের আগে। অলসো, তারপরে ফর ওয়াটার হিটার, ওয়াটার হিটারে দিতে হবে উইথ সেফটি বাল্ব, সেফটি বাল্বও রাখতে হবে এবং গেট বাল্বও দিতে হবে উইথ সেফটি বাল্বের সাথে গেট বাল্বও দিতে হবে। ওকে, তো নাম্বার 9 হট অ্যান্ড কোল্ড পাইপস শ্যাল বি ফুললি ইনসুলেটেড। দেখেন এখানে 9 নম্বরে বলা হয়েছে হট অ্যান্ড কোল্ড পাইপ শ্যাল বি ফুললি ইনসুলেটেড, হট এবং কোল্ড পাইপ ইনসুলেটেড করতে হইব, অর্থাৎ কোনো কিছু ইনসুলেটেড দ্বিতীয় পাইপটির মধ্যে ঘুরে ঘুরে ট্যাপিং সিস্টেম রাখতে হইব, অথবা ইনসুলেশন আছে বা এনে ইনসুলেশন দিতে হবে। তো নাম্বার 9 নম্বরে ইনসুলেটেড, ঠিক আছে। তো আমি লাইসেন্সদারি প্লাম্বার যায় বিলার মধ্যে চেক করবে, বিল্ডিং এর মধ্যে যায় ইনসুলেটেড করা হয়েছে নি, এনও লেখা আছে হ্যাঁ ইনসুলেটেড, তো ইনসুলেটেড। ওকে, কি ইনসুলেটেড করতে হইব, হট অ্যান্ড কোল্ড ওয়াটার দোনোটা পাইপের মধ্যে ইনসুলেটেড দিতে হইব। ওকে, নাম্বার 10 নো ইলিগাল কানেকশন অর ডিরেক্ট পাম্পিং অ্যান্ড ইনটেক্স ফ্রম সাপ্লাই লাইন। কোনো ইলিগাল অর্থাৎ গ্রাউন্ড ট্যাঙ্কের আগে, অর্থাৎ কোনো ইলিগাল অর্থাৎ মিটারের আগে কোনো ইলিগাল কানেকশন করা যেত না। ওকে,
কোনো নো ইলিগাল কানেকশন ডিরেক্ট পাম্পিং অ্যান্ড ইনটেক্স ফ্রম সাপ্লাই লাইন যেটা মিটারের আগের থেকে যেই লাইনটা, অর্থাৎ কোনো লাইনের থেকে ইলিগাল কানেকশন করা যাবে না। কোনো ইলিগাল কানেকশন অর্থাৎ যে গ্রাউন্ড ট্যাঙ্কির আগে আপনি ইলিগাল একটা ইয়া দিয়ে দিলেন, আপনি গার্ডেন ট্যাপ লাগাই নিলেন, না, এগুলো করা যাবে না, ইলিগাল কানেকশন করা যাবে না। এবং কি ডাইরেক্ট পাম্পিং গ্রাউন্ড ট্যাঙ্কির আগে, বিফোর গ্রাউন্ড ট্যাঙ্কির আগে কোনো পাম্প লাগানো যাবে না। ওকে, নো ইলিগাল কানেকশন অর ডাইরেক্ট পাম্পিং অ্যান্ড ইনটেক্স ফ্রম সাপ্লাই লাইন থেকে কোনো ইলিগাল কানেকশন করা যাবে না এবং পাম্প ফিক্স করা যাবে না, ওকে, পানি নেওয়ার জন্য। এখানে এটা বলা হয়েছে 10 নম্বরে। ওকে, এখন নাম্বার 11, ম্যাক্সিমাম ওয়াটার অ্যাপ্লায়েন্স ফ্লো রেট। কি সামান ফিক্স করা যাবে? ওয়াটার অ্যাপ্লায়েন্স ফ্লো রেট। ওকে, তো এখানে লেখা আছে কিচেন সিঙ্ক বেসিন 10 লিটার ম্যাক্সিমাম, বাথরুম ওয়াশ বেসিন 8 লিটার ম্যাক্সিমাম, শাওয়ার ট্যাপ 10 লিটার ম্যাক্সিমাম, বাথ ট্যাপ 12 লিটার ম্যাক্সিমাম। ওকে, সিঙ্ক বেসিন, বাথ ট্যাপ, শাওয়ার ট্যাপ কোনটা কত, আপনার এটার মধ্যে প্রশ্নের মধ্যে আসে কোনটা কত দিব, আপনি এটা খেয়াল করবেন, এটা পরীক্ষার মধ্যে আসবো। দেন সিঙ্ক বেসিন কত লিটার ম্যাক্সিমাম, ওয়াশ বেসিন কত লিটার ম্যাক্সিমাম, এটা আসবো। তো এটা আপনি দিয়ে দিবেন, এর মস্ত করবেন, এটা দেখে লইবেন। ওকে, নাম্বার 12, ফ্লাশ ট্যাঙ্কস ক্যাপাসিটি। একটা হাম্মামের, একটা বাথরুমের, টয়লেটের ফ্লাশ ট্যাঙ্ক ক্যাপাসিটি লাগবে। আপনি বড় 10 লিটার 15 লিটার একটা ফ্লাশ ট্যাঙ্কি রাখছেন, ফায়দা নাই, এটা দেশের জন্য ক্ষতি। ওকে, পানি লস হবে। ওকে, তো এই জন্য ফ্লাশ ট্যাঙ্ক ক্যাপাসিটি নট মোর দেন 6 লিটার, 6 লিটারের উপরে ফ্লাশ ট্যাঙ্কের ক্যাপাসিটি হবে না। তার মানে 6 লিটার বর্তমানে অ্যাভেলেবেল মার্কেটে 6 লিটার আছে, কিছু কিছু জায়গার মধ্যে একটু 8 লিটার 10 লিটার আছে। তো 6 লিটারই আপনি চেক করবেন মার্কেট থেকে কেনার সময়, ফ্লাশ ট্যাঙ্কির সাইজটা 6 লিটার, নট মোর দেন 6 লিটার। ওকে, 6 লিটার উপর যেন না হয়, উইথ আইসোলেটিং বাল্ব। এবং কি ফ্লাশ ট্যাঙ্কির আগে আইসোলেট অর্থাৎ অ্যাঙ্গেল বাল্ব লাগাইতে হবে। সবাই অ্যাঙ্গেল বাল্ব লাগায়, এটার মধ্যে সমস্যা নাই, এটা বাধ্যতামূলক আপনি নতুন মিটার আনতে। অ্যান্ড ডুয়াল ফ্লাশিং সিস্টেম, এবং কি ডুয়াল ফ্লাশিং সিস্টেম, বাথরুমের যে ফ্লাশটা আমরা আমি না, এটা দুইটা হইব, ছোটো একটা বড় একটা, দুইটা বাথরুমের যে ফ্লাশটা আমরা চাপ দিই, এটা ডুয়াল সিস্টেম হইতে হবে। ডাইরেক্ট একটা হলে বেশি পানি ইউজ হইব, আপনি ইউরিন করলে ছোটোটা টিপ দিবেন, আর হাম্মাম করলে বড়টা টিপ দিবেন। তো এই জন্য ডুয়াল সিস্টেম হইতে হবে। তাহলে 6 নট মোর দ্যান 6 লিটার, এবং কি ডুয়াল সিস্টেম হইতে হবে ফ্লাশ ট্যাঙ্কির ক্যাপাসিটি। ওকে, এ নাম্বার এখন হইতেছে 12 নাম্বার ফ্লাশ ট্যাঙ্ক ক্যাপাসিটি। ওকে, 12 ফিনিশ। নাম্বার 13 নাম্বারে আসতেছি, দেখেন ইউরিনালস ফ্লাশিং সিস্টেম ম্যাক্সিমাম 2 লিটার পার ফ্লাশিং। ইউরিনাল ফ্লাশিং সিস্টেম হবে 2, বাথরুমের টয়লেটের হইলো 6 লিটার, আর ইউরিনেটার হইলো ফরসাবেটার যেটা ফ্লাশিং সিস্টেম হইলো অনলি 2 লিটার। তো এখানে লেখা আছে ইউরিনাল সিস্টেমে কত, আবার কি আইসোলেটিং বাল্ব লাগবো নি, এটি প্রশ্ন আসবো, আপনি লিখবেন ইউরিনাল সিস্টেমে ফ্লাশ ট্যাঙ্কিং কত, আর গিয়া হাউ মেনি লিটার ইউরিনাল সিস্টেম ফ্লাশ ট্যাঙ্ক। তো আপনি দেবেন 2 লিটার ইউরিনাল সিস্টেমের মধ্যে, আর টয়লেট সিস্টেমের মধ্যে 6 লিটার, নট মোর দেন 6 লিটার। ওকে, তো এখানে আছে 14 নাম্বার। 14 নাম্বার আছে সেপারেট ট্যাঙ্ক অ্যাভেলেবল ফর গার্ডেন এরিয়া মোর দেন অর ইকুয়াল 50 এম স্কোয়ার, অর্থাৎ 50,000 অর্থাৎ ধরেন 50 স্কোয়ার মিটারের ভিতরে সেপারেট ট্যাঙ্কি অ্যাভেলেবল ফর গার্ডেন এরিয়া মোর দেন অর ইকুয়াল 50 স্কোয়ার মিটার, 50 এম স্কোয়ার। ওকে, এখানে লেখা আছে 14 নম্বরে গার্ডেনের জন্য অ্যাভেলেবেল ট্যাঙ্কি আছে আলাদা। ওকে, যদি 50 স্কোয়ার মিটারের ভিতরে হয়, সমান হয় অথবা উপরে হয়, ইকুয়াল অথবা মোর দেন, এখানে লেখা আছে মোর দেন অর ইকুয়াল, যদি বেশি হয় অথবা সমান সমান হয়, 50 স্কোয়ার মিটার সমান সমান হয়, তাইলে গার্ডেনের জন্য আলাদা ট্যাঙ্কি ফিক্স করতে হবে, আর ছোট হইলে তো সমস্যা নাই। ওকে, আচ্ছা, নাম্বার 15 গার্ডেন ট্যাপ সাইজ শুড বি 1-2 ইঞ্চি ডায়া, নো প্রবলেম। ওকে, ইয়েস। আচ্ছা, 15টাও সহজে গার্ডেনের ট্যাপ সাইজ আর কি, গার্ডেনের ট্যাপ সাইজ শুড বি 1 ইঞ্চি অথবা 2 ইঞ্চি, নো প্রবলেম। তো এখানে প্রশ্ন আসবো গার্ডেন ট্যাপের সাইজ কত, আপনি দিবেন 1-2, নো প্রবলেম। ওকে, 1-2 সাইজ ডায়া। ওকে, নাম্বার 16 গার্ডেন্স আর প্রোভাইডেড মডার্ন ইরিগেশন সিস্টেম। গার্ডেনের মধ্যে মডার্ন ইরিগেশন সিস্টেম ফিক্স করতে হবে, যেমন ড্রিপিং অর স্প্রিংকলার, ওই যে এমন এমন করে ফানি এটি ঘুরে ঘুরে যায়, যে আবার যে এমন এমন করে রুফিতে ফানি বার কম কম করে ফানি বার, এগুলার সিস্টেম গার্ডেন ফিক্স করতে হবে। এগুলো অ্যালাউড নাই, কিন্তু অ্যালাউড নাই ডাইরেক্ট লাইন পাইপ দিয়ে ডাইরেক্ট লাইন দিবেন, মাটি গাঁথা হয়ে যাবে, এগুলার সিস্টেম অ্যালাউড নাই। ওকে, উইথ এ টাইমার,
এবং টাইমিং ফিক্স করতে হবে গার্ডেনের মধ্যে, এবং টাইমটা অ্যাডজাস্ট করতে হবে আর্লি মর্নিং অর ইভিনিং, টাইমিংটা এক টাইম মর্নিং অথবা ইভিনিং সেট করতে হবে। ওকে, নাম্বার 17 নাম্বার আছে ওয়াটার কনসাপশন ফর ইরিগেশন। ওয়াটার কনসাপশন ফর ইরিগেশন গ্রাস এরিয়া 1 স্কোয়ার মিটার। তো ওয়াটার কনসাপশন ফর ইরিগেশন গ্রাস এরিয়া 1 স্কোয়ার মিটার, অর্থাৎ 1/1 স্কোয়ার মিটার জায়গার জন্য 10 লিটার পার ডে পানি ইউজ করতে পারবেন আপনি। এটা হলো ওয়াটার কনসাপশন ফর ইরিগেশন। তো 10 লিটার পানি ইউজ করতে পারবেন। আর 1 ট্রি, একটা গাছের জন্য আপনি 10 লিটার পানি ইউজ করতে পারবেন। এর উপরে যেন না যায়, এটা টাইমার সেট করে দিতে হবে, এবং কি এক টাইম সকালে অথবা বিকালে, আর্লি মর্নিং অর ইভিনিং। তো এটা আছে। আর নাম্বার 18 নাম্বার আছে ইন্ডিভিজুয়াল ওয়াটার মিটার। ইন্ডিভিজুয়াল ওয়াটার মিটার অর্থাৎ ওপেন ওয়াটার মিটার আপনার আছে কি না। হ্যাঁ, এইটা এখানে 18 নাম্বার আছে। তো 18 নাম্বারটা ধরুন ইন্ডিভিজুয়াল মিটার থাকলে ওকে, না থাকলে নাই, এটা আমাদের জন্য জরুরি নাই। তো এখানে 17 নাম্বার পর্যন্ত প্রশ্নগুলো আছে, খুব সহজ। দেখেন আপনি এই প্রশ্নগুলো যদি আপনি ইংলিশ পারেন, এই প্রশ্নগুলো এই 18 নাম্বার আছে, আর 17 নাম্বার 18 নাম্বার প্রশ্ন আছে, কিন্তু 18টা তো দরকার নাই, মিটার আছে না, এটা আপনার প্রয়োজন নাই। তো আপনার প্লাম্বার হিসাবে এই প্রশ্নগুলাই আসবো। ওকে, এই দেখেন এই প্রশ্নগুলোর থেকে পরীক্ষা আসবে একজন প্লাম্বারের জন্য। তো আসলে প্রশ্নগুলো বেশি কঠিন না যারা ইংলিশ বোঝে। তারপর যদি আপাতত ইংলিশ না বুঝলে এই প্রশ্নগুলো তো উত্তর করা সম্ভব না। যদি পরবর্তীতে কোনো অপশন আসে তাহলে জানিয়ে দেবো। প্রথম বেসের পরীক্ষা আগামী 21 তারিখে, প্রথম বলছিল 19 তারিখে, পরে ডেট চেঞ্জ করা হয়েছে। আমাদেরকে সেন্টার থেকে ফোন করে বলা হয়েছে যে যারা যারা পরীক্ষা দিবে 20 তারিখের আগে 20 দিন আর পে করতে হবে, 20 বিডি পে করতে হবে সেন্টারে, এবং সাথে 1 কপি সাদা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের 1 কপি পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্টের ফটোকপি, এবং সিপিআর এর স্মার্ট কার্ডের ডিটেলস নিয়ে যেতে হবে পরীক্ষা সেন্টারে। ওকে, তো 20 তারিখের আগে যারা 20 দিন আর পে করবে, 20 বিডি পে করবে সেন্টারে, তাদের এক্সাম হবে 21 তারিখ, 21 ডিসেম্বর 2023। আর যারা ইলেকট্রিশিয়ান তাদের জন্য 40 বিডি পে করতে হবে, সেম দিন পরীক্ষা হবে, অর্থাৎ 21 ডিসেম্বর দুইটা পরীক্ষা, প্লাম্বিং এবং ইলেকট্রিক্যাল। প্রথমে প্লাম্বিং হবে, তারপর ইলেকট্রিক্যাল হবে। 40 প্লাস 20, 60 দিন আর পে করতে হবে আপাতত ইলেকট্রিশিয়ান এবং প্লাম্বারদেরকে। ওকে, এটা আপাতত এই পর্যন্তই আপডেট। পরবর্তীতে কোনো আপডেট আসলে, এবং আমরাই প্রথম বেসের পরীক্ষা এরকম সবার অনেকের ফোন আসছে না এখনো, কিন্তু পরবর্তীতে ফোন আসবে। যারা পরীক্ষায় অংশগ্রহণ না করবে তাদের পেশা চেঞ্জ করতে হবে, অন্য কাজ করতে হবে। পেশা চেঞ্জ করার পরে সেম কাজ করলে ধরা খাইলে ডাইরেক্ট সফর, এরকম বলা হয়েছে। পরবর্তীতে যদি কোনো আপডেট আসে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। এই পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। ওকে, সবাই পরীক্ষা দিয়ে পাশ করে লাইসেন্সধারী প্লাম্বার হন, তারপরে হাইড্রোলিক টেস্ট করেন।